Assalamu alaikum. Welcome back to my channel Cook and Recipe. Today my recipe is to egg with the parfel. আজকে আমি তোমাদের একটি বেগুন দিয়ে ডিম ভাজা করে দেখাবো। এখানে আমি একটা বেগুন পিস পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি ওটাকে সুন্দর করে মিউনিট করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 3 পিস ডিম আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে শাক আর পরিমাণ মতো লবণ। এখন আমি ডিমটাকে অ্যাড করলাম, দিয়ে দিলাম ধনে শাক কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লবণ। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমার ফেটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর মিক্সড হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিলাম। অয়েলটা গরম হয়ে গেছে, বাট নাও এখন আমি সেই পিস করে বেগুনগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। সাজানো হয়ে গেছে। এখন আমি মিউনিট করা ডিমটাকে দিয়ে দিলাম। তোমরা খুবই সহজে এভাবে সুন্দর একটা রেসিপি বানাতে পারো, শুধু বেগুন ডিম দিয়ে। দেখতেই পাচ্ছ আমার এক সাইড একদম হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দিলাম। কত সুন্দর লালচে লালচে হয়ে গেছে বেগুন, তাই তেলটাকে শুষে নিয়েছে। এখন আমি চারপাশে একটু অয়েল দিয়ে দেব। তাহলে ওই সাইডটাও আবার সুন্দর করে ফ্রাই হয়ে যাবে। এপিট ওপিট ঘুরিয়ে দিলাম, সবটুকু সুন্দর করে ফ্রাই হলো। বাট নাও এখন আমি এটাকে কেটে পিস পিস করে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে আমি যে নিউ ভিডিও দেব সবই তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা খুবই অল্প সময়ে এভাবে দুটা উপাদান দিয়ে একটা খুবই সহজে রেসিপি তৈরি করে নিতে পারো, একদম নিউ স্টাইলে। আমার কিন্তু বেশি সময় লাগেনি। বন্ধুরা তোমরা এভাবে বানিয়ে নেবে। থ্যাংক ইউ অল এভরিওয়ান।